নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। আপনারা দেখছেন জুনিয়র অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে স্করপিও গাড়ির সাসপেনশন নয়েজ, সেটা আজকে সলভ করা হবে। তো ফ্রেন্ড, গাড়িতে যখন চালানো হচ্ছে গাড়িতে একটা সাসপেনশন থেকে একটা টাং টাং করে একটা নয়েজ আসছে। তো ফ্রেন্ড, আজকের গাড়িতে আমি টোটাল সাসপেনশনটা চেক করব। আওয়াজটা করতে হচ্ছে, নয়েজটা করতে হচ্ছে, আমি সেটা আজকের ফাইন্ড আউট করব এবং সেই পার্টটা আমি চেঞ্জ করব। সো ফ্রেন্ড, চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো কীভাবে আমি সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করি। সো ফ্রেন্ড, চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। জোরে। তো ফ্রেন্ড, আশা করি তোমরা বুঝতে পেরেছো আওয়াজটা করতে হচ্ছে। ওই যে লিঙ্ক রডটা নষ্ট হয়ে গেছে, তার ওখান দিয়ে যে আওয়াজটা আসছে। তো ফ্রেন্ড, এই লিঙ্ক রডটা আজকে আমি রিমুভ করে দেব। আমি তোমাদেরকে সবসময় যেটা বলি যে সাসপেনশনের কোনো কাজ করতে গেলে অবশ্যই চেষ্টা করবে যে পুরো পেয়ারটাকে চেঞ্জ করার। কখনো একদিকে প্রবলেম হচ্ছে বলে তাই সেটা চেঞ্জ করে দেবে, অন্যটা ভালো আছে থাকবে, সেরকম না। সবসময় পেয়ারটাকে চেঞ্জ করার চেষ্টা করবে। এই আমাদের নতুন লিঙ্ক রড, অরিজিনাল মাহিন্দ্রা কোম্পানিরই লিঙ্ক রড এটা। এর সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর পার্ট নাম্বার, প্রাইস, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং কোন সাইজের লিঙ্ক রড, যেমন এখানে দেখছো পার্ট নাম্বার দেওয়া আছে, প্রাইসটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই দেখো প্রাইস দেওয়া আছে, পার্ট নাম্বার ওই দেখে নাও 3012N। আর এটা স্টেবিলাইজার বার লেখা আছে, লিঙ্কস বার স্টেবিলাইজার লেফট সাইড। এই যে দেখো লিঙ্ক স্টেবিলাইজার বার রাইট সাইড 2WD, অর্থাৎ 2 হুইল ড্রাইভ। এর প্রাইস পার্ট নাম্বার হচ্ছে 2592N। ফ্রেন্ড, চলে এসেছি পুরনো স্টেবিলাইজার বার লিঙ্কের কাছে। এই হলো লিঙ্ক স্টেবিলাইজার বার, অর্থাৎ লিঙ্ক রড। অবস্থা দেখছো একদম নষ্ট হয়ে গেছে। কেন আওয়াজ হবে না গাড়িতে সাসপেনশনে? একদম নষ্ট হয়ে গেছে। তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারবে। এমনিতে মানে হাত দিয়ে করছি, একটা খ্যাট খ্যাট করে আওয়াজ হচ্ছে, তাহলে ভাবো যখন গাড়ির লোডটা পড়ছে তাহলে আওয়াজটা কেন হবে না ওখানে ওইভাবে। তো ফ্রেন্ড, এর পুরো একদম যেটুকু মানে ক্ষমতা ছিল নষ্ট হয়ে গেছে। ফ্রেন্ড, এটাও দেখো, এটা রাইট সাইডের লিঙ্ক রড। এটাও ভেবেছিলাম ভালো, কেননা ওখানে কোনো আওয়াজ ছিল না, ওখান দিয়ে কোনো নয়েজ আসছিল না, তাই ভেবেছিলাম ভালো। কিন্তু ফ্রেন্ড, তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে পেয়ার চেঞ্জ করার কী সুবিধা। এটা আমি খুলেছি, এইটাও সেই একই কেস। সো ফ্রেন্ড, চলে এসেছি নতুন লিঙ্ক রড নিয়ে। এটা আজকে ইনস্টল করে দেবো। ফ্রেন্ড, ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিই এই সমস্তটা মহিন্দ্রা জেনুইন পার্ট। এর দেখবে এই যে টেপিংটা দেখছো ব্লু কালারের যে টেপিংটা, এই ব্লু কালার টেপিংটা সবসময় টপ থাকবে। লাইট ফ্রেন্ড, এটা তোমাদেরকে দেখিয়ে দিই এটা কতটা টাইট। আগে এটা কী অবস্থা ছিল এটা দেখো, কতটা টাইট দেখছো। এটা আগে ছিল একদম পুরো মানে কোনো ক্ষমতা ছিল না তার, এটা কতটা টাইট। তো ফ্রেন্ড, এটা হলো আমাদের পুরনো নতুন লিঙ্ক রড। এটা আমি আজকে গাড়িতে ইনস্টল করবো। তো ফ্রেন্ড, ইনস্টল করার প্রসেস খুব সহজ, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই যে নতুন বলে ভয় পাবে, ভয়ের কোনো কারণ নেই। যেভাবে আমরা পুরনো লিঙ্ক রডটাকে রিমুভ করেছিলাম একইভাবে আমরা নতুনটাকে ইনস্টল করব। তাই সবসময় যে কোনো কাজে যেটা ফার্স্ট টাইম করতে যাবে সবসময় চেষ্টা করবে কীভাবে জিনিসটাকে তুমি খুলছো। যেভাবে তুমি পার্টটাকে খুলবে ঠিক একইভাবে সেই পার্টটাকে দেখবে লাগিয়ে দেবে, কোনো প্রবলেমই আসবে না তোমার। তো ফ্রেন্ড, ঠিক এইভাবে এটাকে ইনস্টল করে দেওয়া হবে। এবং তারপরে ওই নাটটা দিয়ে, এখানে যে নাটটা আমাদের লাগানো ছিল সেটা হচ্ছে 18 নম্বর নাট। 18 নম্বর নাটটা দিয়ে টাইট হবে, সঙ্গে অ্যালার্ম কি লাগিয়ে। তো ফ্রেন্ড, প্রসেসটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো কীভাবে আমি এটাকে টাইট করি। তো ফ্রেন্ড, চলো এবার এটাকে আমি টাইট করে নিচ্ছি, দেখতে থাকো টাইটটা কীভাবে করা যায়। তাই না বলি তুমি ভালোভাবে লিঙ্ক রডটা বসানোর পরে তোমরা এখানে রিং স্প্যানার ইউজ করতে পারো। আমি এখানে সকেট ইউজ করছি 18 নম্বর সকেট। বিভিন্ন গাড়িতে বিভিন্ন রকম এমএমের থাকে, আমি এখানে 18 এমএমের সকেট ইউজ করছি র্যাচেট দিয়ে। এবার এটা র্যাচেট দিয়ে আমি ফুল টাইট আমার প্রায় হয়ে যাবে বলে মনে হচ্ছে।
অনেক ক্ষেত্রে এরকমই হয় যে যখন দেখছো যে ফুল চার্জ হচ্ছে না, ইজি মুভ করে যাচ্ছে, অটোমেটিক তোমার ঘুরে যাচ্ছে, তখন তোমরা কী করবে না, তখন এখানে রিং স্প্যানার ইউজ করবে এবং যে বোল্ট আছে লিঙ্ক রয়েছে, যে বল জয়েনের মাথায় যে বোল্ট আছে ওইখানে দেখবে একটা অ্যালেন কি লাগানোর পয়েন্ট করা থাকে। তোমরা আমি যে পুরনো কিংবা নতুন সমস্ত দেখতে পাবে অ্যালেন কি লাগানোর পয়েন্ট থাকে, ওই মাথাতে তোমরা অ্যালেন কি লাগিয়ে তারপর যে তোমার রিং স্প্যানার দিয়ে নাটটাকে ফুল টাইট করে দেবে। তো ফ্রেন্ড, একইভাবে তোমরা অন্য সাইডেও এইভাবে লিঙ্ক রড লাগিয়ে নিতে পারবে। আমি অন্য সাইডে ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ ভিডিও অনেকটাই লম্বা হয়ে যাবে, তাই আমি সেটা শেয়ার করছি না। একই প্রসেসে তোমরা ওপার সাইডে লিঙ্ক রডও ইনস্টল করে নেবে। তো ফ্রেন্ড, আমার লিঙ্ক রড ইনস্টল করা প্রায় কমপ্লিট। তো ফ্রেন্ড, এবার আমরা দেখে নেবো গাড়িতে যে নয়েজটা আর হচ্ছে কিনা। তো ফ্রেন্ড দেখো, গাড়িটাকে দোল দেওয়া হচ্ছে, একটু জোরে দোল দাও গাড়িটাকে। দেখো জোরে জোল দেওয়া হচ্ছে, কিন্তু গাড়ি থেকে কোনো মানে আগের মতো কোনো আর আওয়াজ আসছে না, পুরো সাইলেন্টলি সাসপেনশন মুভ করছে। সো ফ্রেন্ড, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট ও শেয়ার অবশ্যই করো এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো।